শালার পর শালার ইঁদুর প্রত্যেক দিন মুড়ি খেয়ে ফেলাস। আজকে এই মুড়ির সাথে ওষুধ মিশিয়ে দিছি। এবার কেমনে বলতো আমিও দেখে ছাড়ি। শালার পুতের ইঁদুর। দাঁড়া, তোর খাড়ের নিচেও তো অর্ধেক দেওয়া লাগবো, তুই অর্ধেক লয়ে যা। সমান সমান, ঠিক আছে। এলা বন্ধু, এই তোর খাড়ের নিচে দিস, বুঝছিস? তাইলে খাড়ের নিচে ভালো করে দিয়ে দিস, বুঝলো? খাওয়া জিনিস আবার খাটের তলে কেন দিব? খাই ফেলছস? এই বেটা, এই মুড়ির সাথে তো ইঁদুর ওষুধ মিশানো। কি ইঁদুরের বিষ মিশান না? তু তো গায়া বেটা, তু গায়া।